হ্যালো এভরিওয়ান, শান্তার রান্নাঘরে আমি শান্তা জানাচ্ছি আপনাদেরকে আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো খুব কমন আর খুব সহজ একটি রেসিপি, চিলি চিকেন। আর এই রেসিপিটি খুব সহজভাবেই সবাই বানাতে পারে, আর আমিও সহজভাবে বানাই, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে বানিয়েছি। সেটা রেসিপির শেষ দিয়ে দেখতে পাবেন। তো রেসিপিটি পুরো দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এখানে আমি চিকেন নিয়েছি, আর এখানে হাড় সহ বা হাড় ছাড়া দুটোই আছে। তো এখানে এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম আমি আদা রসুনের বাটা, আর দিয়ে দিচ্ছি একটি ডিম। তারপরে এখানে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার, ময়দা, গোলমরিচের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ। এগুলোকেও আমি এখানে ঢেলে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়ার পরে আমার মনে হলো যে আমি এখানে লেবুর রস দিইনি, তো এখানে আমি আবার হাফ লেবুর রস অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে মেখে নিলাম, আর 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 30 মিনিট পরে আমি গ্যাসে একটি ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই তেলের মধ্যে আমি চিকেনগুলো দিয়ে ভেজে নেব। তো এপিট ওপিট আমি হালকা করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। তো এক বেশ ভাজা হয়ে গেছে, আমি বাকিগুলোকে এভাবে ভেজে নেব। আর এদিকে আমি একটা সস বানিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম টমেটো সস, তারপরে দিয়ে দিলাম সয়া সস। যেহেতু আমি খুব বেশি পরিমাণে বানাচ্ছি, তাই এখানে সসের পরিমাণটা অনেকটাই বেশি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ লেবুর রস। এখন এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি মাংস ভাজার, আর তার মধ্যে আমি কিছুটা পরিমাণে বাটার দিয়ে দিলাম আদা রসুনের কুচি। এখানে রসুনের পরিমাণটা বেশি আছে, আদার পরিমাণটা কম। তারপরে এখানে এগুলোকে আমি হালকা করে ভাজবো, বেশি পোড়া পোড়া করবো না। তারপরে এখানে বানিয়ে রাখা সসটা আমি দিয়ে দিলাম। এগুলোকে একটু নেড়ে চেড়ে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। আপনারা দেখেই বুঝতে পারছেন সবাই চিলি চিকেন এভাবে কাটে, তো আমি ওইভাবেই কেটে নিয়েছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নিয়ে এখানে দিয়ে দিলাম আমি ছোট ছোট টুকরো করে রাখা কাঁচা লঙ্কা। তারপরে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। তারপর এগুলোকে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে এখানে দিয়ে দিলাম জল। তো জলটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর জলটা ফুটে উঠলে এখানে আমি ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, রান্না করছি। কিছুক্ষণ রান্না করার পর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেই কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম ঢেলে চিকেনের ওপরে। আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তো এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব গ্রেভিটা হয়ে আসা পর্যন্ত। গ্রেভিটা গাঢ় হয়ে এসছে প্রায়। তো এ পর্যায়ে কিন্তু আপনারা এটা খেয়ে নিতে পারেন, আর রান্নাটা কিন্তু শেষ। কিন্তু আমি এখানে একটা চমক আনবো, তাই এখন শেষ করছি না, আমি নামিয়ে নিয়েছি। আবারও গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, আর কড়াইতে একটু না অনেকটা পরিমাণে বাটার আমি দিয়ে দিলাম। আর বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। আর আপনারা কিন্তু রান্নাটা তেল দিয়েও করতে পারেন বা বাটার দিয়েও করতে পারেন, আমি দুটো মিক্স করেই করলাম। তারপরে এখানে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা। আর আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমি রান্নাতে কোনো লবণ ইউজ করিনি, কারণ আমি অনেকটা পরিমাণে সয়া সস দিয়েছিলাম। তো সয়া সসে আর লবণটা প্রয়োজন হয়নি, যেহেতু সয়া সসে অনেকটা পরিমাণে লবণ থাকে। তো আপনারা একটু চেক করে নেবেন, যদি লবণ প্রয়োজন হয় তাহলে অবশ্যই একটু দিয়ে দেবেন। তারপরে এগুলোকে আমি একটু ভেজে নিয়ে শুকনো লঙ্কাগুলোকে, তারপরে এখানে দিয়ে দিলাম আবারও আদা রসুনের কুচি। তো এগুলোকে একটু ভেজে নিয়ে এখন এখানে আমি রান্না করে রাখা চিলি চিকেনগুলো ঢেলে দিলাম। রেডি হয়ে গেছে আমার স্পেশাল চিলি চিকেন। তো আমি এভাবে কখনো রান্না করিনি আগে, যেভাবে ফার্স্টে রান্না করে নামিয়ে নিয়েছিলাম বললাম, সেভাবেই রান্না করছি। আর 5 জন যেভাবে রান্না করে, তো এভাবে আমার বড়মশাই বললো এভাবে রান্না করতে। তো রান্না শেষে আমি আবার এভাবে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা আর আদা রসুন কুচি দিয়ে। তো খেয়ে দেখলাম সত্যি অসাধারণ হয়েছিল, সত্যি খুব টেস্টি হয়। আরও বেশি এটার স্বাদটা অনেকটা বেশি বেড়ে যায়। তো আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সবার খুব ভালো লাগবে। বলতে পারেন এটা চিলি চিকেনের একটা সিক্রেট রেসিপি। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।